नमस्कार बंधुरा, मौसुमीज कूकिंग स्टूडियोते सबाई के स्वागत। पंचमी शुभेच्छा जानिए शुरू करछी आज के रेसिपी। आज हमें शेयर करब दुर्गा पूजो स्पेशल एक सम्पूर्ण निरामिष थाली रेसिपी। और ये रेसिपिगुलो जेको निरामिष दिने अथवा पूजोर दिने खूब सहजे तैरी करे फेला जाए। एखाने थाकबे बासंती पोलाव, थाकबे एकदम अनुष्ठान बाड़ीर मतो चाटनी। और कि आछे आमरा चलुन देखे नी। एखाने प्रथमे आमी चाटनी दिए शुरू करछी, एकदम अनुष्ठान बाड़ीर मतो चाटनी जेरकम करे आमरा करी सेटाई आमी करे देखाच्छी। पैने दिए दिलाम पर्याप्त परिमाणे सर्षेर तेल, दिए दिलाम एकटा शुकनो लंका आर दिए दिलाम किछुटा पाँचफोड़न। एबार आमी दिए देबो केटे रखा टमेटो। एखाने आमी छ सातटा टमेटोके एरकम करे केटे रेखेछिलाम सेटा दिए दिलाम। एबार नेड़े चेड़े आमी भालो करे मिशिए दिए परिमाण मतो नुन दिए देबो आर अल्प सामान्य हलुदेर गुड़ो दिए देबो। एबार नेड़े चेड़े ढाका दिए एटाके किछुक्षण रान्ना करे निते हबे। टमेटोटा गले जाबे एकदम सम्पूर्ण रकम भावे सेई अब्दि एटाके नेड़े चेड़े रान्ना करे निते हबे। माझखाने एकटु ढाकनाटा खुले निये नेड़े चेड़े दिते हबे आर देखे निते हबे टमेटोटा सेद्ध होयेछे किना। ढाका दिए दिच्छी, खानिकक्षण पर देखुन आमार टमेटोगुलो किन्तु सम्पूर्ण सेद्ध हो गेछे, एकदम नरम हो गेछे। एरकम करे किन्तु टमेटोटा सेद्ध करे निते हबे। एबार आमी एखाने परिमाण मतो चीनी दिए दिलाम। आमी एखाने एक कप परिमाण चीनी दिए दिलाम। दिए दिलाम एखाने काजू। काजू आर चीनीटा देया हये गेले नेड़े चेड़े खानिकक्षण मिशिए निते हबे। देखुन किछुक्षण नाड़াচাড়া पर चीनीटाओ किन्तु मेल्ट हये गेछे। एई समय आमी एखाने दिए देब केटे रखा खेजूर आर दिए देव आमसत्व आर दिए देव किछुटा किशमिश। एबार सब किछुके नेड़े चेड़े भालो करे फुटिए निते हबे। मिनिट दुएकेर मतो फुटिए निलेई किन्तु आमादेर चाटनीटा एकदम रेडी। आर अवश्यई करे किन्तु टमेटोटा एकदम गलिए फेलते हबे आर एकटु ग्रेवि अवस्था नामाते हबे। देखुन आमार चाटनीटा एकदम रेडी। एबार आमी एटाके परिवेशन करे दिच्छी। परवर्ती रेसिपिटा आमी करे देखाबो दूध पनीर। खूब सहजेई तैरी करा जाए। देखुन कि करे आमी तैरी करछी। एखाने आमी 250 ग्राम पनीर निये नेछी, एकटु बड़ो साइज करे केटे नियेछी। एबार आमी एकटा मसला तैरी करब। एक चामच चार मगज निये निलाम, एक चामच काजू निये निलाम, एक चामच पोस्त निये निलाम, कयेकटा काँचा लंका निये निलाम, एक टुकरो আদা निये निलाम। एबार एटाके एकटा दूध दिये मिहि पेस्ट तैरी करे नेब। एबार देखुन प्याने आमी दिये दिच्छी सादा तेल। तेल गरम करे निये आमी पनीरगुलोके प्रथमे दिये देब। पनीरगुलोके हल्का करे फ्राई करे निते हबे। पूजोर समय एरकम झटपट आर ইউনিক রেসিপি যদি আপনারা তৈরি করে ফেলেন তাহলে কিন্তু পূজোটা জমজমাট হয়ে যাবে। এবার দেখুন পনিরগুলো কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই প্যানেতেই আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঘি আর ফোড়নে দিয়ে দেব এলাচ আর দারচিনি। ফোড়নটাকে খানিকক্ষণ ভেজে নিতে হবে। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন দুধ দিয়ে যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম মশলার সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য জল বাটিটা ধুয়ে। আর এখানে আমি দিয়ে দেব হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এবার নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কোনো হলুদের গুঁড়ো জিরের গুঁড়ো এখানে কিন্তু ব্যবহার করব না। দেখুন নেড়ে চেড়ে খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। এবার পনির শুদ্ধ সব কিছুকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন আমার কিন্তু সম্পূর্ণ মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে আর পনির সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই সময় আমি এখানে দিয়ে দেব এক কাপ পরিমাণ দুধ। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম কিছুটা, আর দিয়ে দেব কিছুটা পরিমাণ ঘিও আমি দিয়ে দিয়েছিলাম এক চামচের মতো, এটা স্কিপ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এক টেবিল স্পুনের মতো কাসুরি মেথি। আমি হাত দিয়ে ক্র্যাশ করে কাসুরি মেথিটা দিয়ে দিলাম। এতে করে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হবে। নেড়ে চেড়ে ব্যাস গ্যাসটাকে অফ করে দিচ্ছি আর নামিয়ে নিচ্ছি। এবার আমি দেখাবো ফুলকপির রোস্ট। চলুন তাহলে ঝটপট দেখে নিই। এখানে আমি দেখুন একটা প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। তেল গরম হয়ে গেলে এলাচ আর দারচিনি দিয়ে ফোড়নে দিলাম। ফোড়নটাকে খানিকক্ষণ গরম করে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো।
আমি এখানে একটা বড় সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। এবার ফুলকপিটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। অল্প সামান্য হলুদের গুঁড়ো আর নুনও এখানে দিয়ে দিতে হবে। এবার বেশ লাল করে কিন্তু কপিগুলোকে ভেজে নিতে হবে। আর আমি ঢাকা দিয়ে কপিটাকে ভাজবো, এতে করে খুব সুন্দরভাবে এটা নরমও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। আর কপিটা ভাজা হতে হতে আমি একটা মশলা পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সার জারে নিয়ে নিচ্ছি কাজু 1 টেবিল স্পুন, এখানে নিয়েছি পোস্ত 1 টেবিল স্পুন, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি কয়েকটা, নিয়ে নিচ্ছি 1 টুকরো আদা, আর নিয়েছি কয়েকটা টুকরো, এখানে নিয়েছি আমি নারকেল, আর নিয়েছি 1টা টমেটো। এবার আমি এটাকে মিহি পেস্ট তৈরি করে নেব। এদিক থেকে দেখুন আমার কপিটাও কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরকম লাল করেই কিন্তু কপিটাকে ভেজে নিতে হবে। আর ভাজতে ভাজতেই দেখবেন অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে। আমি আরও কিছুটা সময় ঢাকা দিয়ে এটাকে ভেজে নেব। যখন সুন্দর করে এরকমভাবে কপিটা ভাজা হয়ে যাবে, সেই সময় আমি এখানে দিয়ে দেব যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা। আর বাটিটা ধুয়ে অল্প সামান্য জলও এখানে দিয়ে দেব। অল্প সামান্য হলুদের গুঁড়ো আর 1/2 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে সুন্দর করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে একদম তেল ছেড়ে আসা অবধি। ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন তেলটাও ছেড়ে এসছে আর কফিগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে গরম জল দিয়ে দিলাম অল্প সামান্য, মানে যেহেতু আমার কফিটা সেদ্ধই হয়ে গেছে প্রায়, খুব বেশি জল কিন্তু এখানে দেওয়া দরকার নেই, তবে আপনার পরিমাণ বুঝে যেটুকু জল লাগবে সেটুকু দিয়ে দেবেন। এবার আমি এখানে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেব চিনি, দিয়ে দেব ঘি। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। সব কিছু মিশিয়ে দিয়ে মিনিটখানেক একটু ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের ফুলকপির রোস্ট একদম রেডি। গরম গরম দুর্দান্ত হয় এটা বাসন্তী পোলাওয়ের সঙ্গে। দেখুন এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি, এবার নামিয়ে নিচ্ছি। এবার আমি তৈরি করে দেখাবো বাসন্তী পোলাও। আর এটা তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে নিয়ে ঘন্টাখানিক ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি সম্পূর্ণ জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবার আমি চালটাকে ম্যারিনেট করব, তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো 1 চামচ, আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম 1/2 চামচ, আর দিয়ে দেব এখানে 2 চামচ পরিমাণ ঘি। এবার সব কিছুকে সুন্দর করে চালের সঙ্গে মাখিয়ে নিয়ে আমি ঘন্টাখানিকের জন্য এটাকে এভাবে কিন্তু রেখে দেবো। এতে করে বাসন্তী পোলাও মানে চালের ভেতর ফ্লেভারটা ঢুকবে আর খুবই সুন্দর হবে। আর পুজোতে কিন্তু বাসন্তী পোলাওয়ের চল রয়েছে। দেখুন আমি এভাবে 1 ঘন্টা 1 ঘন্টা রেখে দেবো। ঘন্টাখানিক পর আমি রান্না করতে চলে এলাম। প্যানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ঘি, এবার আমি 1 মুঠো কাজু দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 মুঠো কিশমিশ। এবার নেড়ে চেড়ে এটাকে ভালো করে ভেজে নিয়ে আমি তুলে নেব। কিশমিশ আর কাজুটা আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার ওই প্যানেতে দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণ ঘি, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ তেল। আপনারা শুধু ঘিতেও কিন্তু করতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচ, আর দিয়ে দিচ্ছি 1-2 তেজপাতা। এবার ফোড়নটাকে বেশ খানিকক্ষণ ধরে একটু ভেজে নিতে হবে সুন্দর একটা ফ্লেভার আসা অবধি। ফোড়নটা যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে, একটা মিষ্টি গন্ধ যখন ছড়াবে, সেই সময় আমি এখানে দিয়ে দেব যে চালটাকে আমি মেখে রেখেছিলাম মশলা দিয়ে, সেই চালটা দিয়ে দিচ্ছি। আর চালটা যে কাপ দিয়ে নেবেন সেই কাপ দিয়ে কিন্তু জলটা দেবেন, তাতে করে একদম পারফেক্ট ঝরঝরে হবে বাসন্তী পোলাও। এবার চালটা দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে ঘিয়ের সঙ্গে। একদম ঝরঝরে করে এই চালটাকে ভেজে নিতে হবে। সুন্দর করে চালটা ভাজা হলে কিন্তু ঝরঝরা হবে আমাদের বাসন্তী পোলাও।
দেখুন চালটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এক কাপ চালের জন্য দু কাপ পরিমাণ গরম জল দিয়ে দিচ্ছি। অবশ্যই করে কিন্তু গরম জলটাই ব্যবহার করবেন। নেড়ে চেড়ে দিচ্ছি, এবার ঢাকা দিয়ে এটাকে হতে দিচ্ছি কিছুক্ষণ, আর স্টিমটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে। এবার দেখুন কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিয়ে আমার জলটা কিন্তু প্রায় শুকিয়ে এসছে আর চালটাও পড়ে চলে এসছে। এই সময় আমি এখানে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর এখানে দিয়ে দিলাম 3 টেবিল স্পুন চিনি, আর দিয়ে দিলাম ভেজে রাখা কাজু আর কিশমিশ। এবার নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে দিতে হবে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, আরও কিছুটা ক্ষণ আমি রাখবো এভাবে করে ঢাকা দিয়ে। আর বাসন্তী পোড়াও কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, তাই মিষ্টিটা একটু বেশি পরিমাণে দিলেই ভালো লাগবে। সব কিছু মেশানো হয়ে গেলে আমি ঢাকা দিয়ে দেব, আর মিনিট দু তিনেক আমি এরকমভাবে হতে দেব একদম মিডিয়াম আঁচে। দু তিন মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে আমার পোড়াওটা কিন্তু একদম রেডি। আর কতটা ঝরঝরে হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি আবার ঢাকা দিয়ে দিব আর কিছুক্ষণ এভাবেই রেখে দেব গ্যাসটাকে অফ করে নিয়ে। এবার আমি পরিবেশন করব, তার জন্য দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কতটা ঝরঝরে হয়েছে এই বাসন্তী পোলাও। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি আর নামিয়ে নিচ্ছি। আর চালটা কীরকম পরিমাণে সেদ্ধ হয়েছে সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঝরঝরে হয়েছে অথচ চালটা কিন্তু সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিয়ে লুচিগুলো ভেজে নেব। একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল বসিয়ে দিয়েছি। এবার এক এক করে আমি লুচিগুলো বেলে বেলে ছেড়ে দিচ্ছি। আর তেলটাকে কিন্তু অবশ্যই করে বেশ গরম করে নিতে হবে, তবেই কিন্তু লুচিগুলো ফুলকো হবে। আর আমার আরেকটা ভিডিওতে এই পুজোর থালির রেসিপির মধ্যেই রয়েছে সেমুয়ের রেসিপি, আর রয়েছে লুচি, পারফেক্ট লুচি করার রেসিপিও রয়েছে, আর ছোলার ডালের রেসিপিও রয়েছে। আপনারা চাইলে সেগুলোও দেখে নিতে পারেন, আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। এক এক করে লুচিগুলোকে আমি ভেজে নিচ্ছি, আর ওই তেলেতেই আমি কয়েকটা পাঁপড়ও ভেজে নেব। পাঁপড়গুলো আমার ভাজা হয়ে গেল, এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন সব আমি রেডি করে নিয়েছি। আর এখানে বললাম ছোলার ডাল, আর এখানে রয়েছে সেমোয়ের রেসিপি, আপনারা আমার ওই ভিডিওতে পেয়ে যাবেন। আর দু রকম মিষ্টি দই আমি সব রকম দিয়ে পরিবেশন করে দিয়েছি, সেমোই দিয়েছি। অবশ্যই করে আপনারা এই রেসিপিগুলো বাড়িতে ট্রাই করতে পারেন, আর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটি লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ তাহলে চলে বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।